আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের ছোটোখাটো একটা পার্টি হবে চিকেন বিরিয়ানি। এই হচ্ছে চিকেন লেগ পিস। এখন ময় মশলা দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এই হচ্ছে আমাদের আলামিন কাকা বাবুর্চি, উনি ভালো করে মিক্স করছে। ওকে, এখন আমরা আধা ঘন্টার জন্য এভাবে মশলা মিক্স করে রেখে দেব। ওকে, দেখা হবে আধা ঘন্টা পরে। হ্যাঁ, সাদাত ভাই কিছু বলেন। মামা কিছু বলো। এখন শুধু খাওয়া হবে। কি হবে? শুধু খাওয়া। শুধু খাওয়া না, এখন আমাদের খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পরে আড্ডা হবে নাকি? কাজ কমপ্লিট শেষ। কেমন হয়েছে? হেভি টেস্টি। টেস্টি। ভাই কেমন হয়েছে? খুব ভালো। সুপার। পোলাওটা খুবই মজা হয়েছে। মুরগিটা খেয়ে দেখা যাক। মুরগিটা খুবই কম, খুবই মজা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেই মজা হয়েছে, অস্থির। খুব যেভাবে উনি বুঝবে কতটা মজা হয়েছে। সব মানুষের থেকে ফোন দিতেছে খাবার দেখা, সবাই মানুষের থেকে ফোন দিতেছে খাবারের টেস্ট। খান সবাই খান। মানুষে পর্যন্ত গেছে। সালাদ সাদাত বেড়ে দি। কাঁচামরিচগুলো ওখানে রাখ। আর লেবু স্টার্ট। স্টার্ট। আমার দিস নাম্বার আমার দিস নাম্বার রাখ করেন। enough.
রান আরেকটা পাবেন কেন দুইটা কোনটা দুটো খাইছে ও, আমি তো খাই দিচ্ছি আমি একটা পাম একটা দিয়ে দিচ্ছি দিয়ে একটা হাত দিয়ে করেছি এটা কাটা ছিল পাইছি ভিতরে ভিতরে 10টা 10টা আচ্ছা পরে পরে ভাই এটা নষ্ট হলো আমাদের দিয়ে আলহামদুলিল্লাহ না পারো আমাকে দেখ জিনিস ঠিক হয় এই জিনিসটা যারা খাইতেছে আপনার না কাপ বস্তা বস্তা মনে হয়েছে ঠান্ডা খাবে ঠান্ডা ঠান্ডা পানটা খাবে কেমনে খান খেতে রাম ধরে খাইলে না ঠান্ডা না পেপসি পেপসি আছে কাটা যায় নতুন কোম্পানি নতুন স্যাম্পলের অনেক সাদা কোনটা তাহলে কি বানিয়েছে এই না তাহলে সেটা আমি বানিয়েছি সাদা কিছু সাদা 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 পুরা কি সব আরো নেই বাংলা শেষ শেষ হয় নাই হবে না তো লাগবে খাবার যাবে না বুঝাতে যান জানি
জাল না খেলে মজা লাগে না জালি ইন্টারেস্ট মজাই হলো জাল আমার তার চেয়ে বেশি সবচেয়ে ভালো লাগতেছে বেশি মানুষ পানি দেয় আটলান্টিক মহাসাগরের পানি আপনি নামেন না ভালো লাগা দাও তো আমার দাও। মুরগি কোথায় আর না দিদি ভালো আরে খাও না। মুরগি আর কি সমস্যা নেই মুরগি ভালো আমার তেল রয়েছে মুরগি কেমন চাইলি কেমন গরম ঠান্ডা গরম না ঠান্ডা ঠান্ডা বাপ রে। আমি এখন পেট হবে। ঠিক আছে নি? আর কিছু লোক না। ও খারাপ না আমার দেখ চাইলো কমাই অল্প অল্প অল্প। নেন না আরে এই যে জানি করি আর আমি এখন মুরগি ডিম খাই। মুরগি ডিম খাতে হবে। না না না। অর্ধেক নেই। রাইস লাগবে রাইস। খাবেন না পাহাড় নেই সময় লাগবে। সময় লাগবে? হ্যাঁ। যদি শুধু রান্নি হবে তাহলে না একটা করে দিতে জাল না দিয়ে দিস। জ্বালা দিচ্ছে না? এই ছিল মানে জাল করে দিতে চাই। স্যার হসপিটালে তো দিল না 7টা দিল 5টা দিল বাজার মাছ মাছ আছে না আর দেওয়া যায়। এটা এসে আবার খাওয়ান খাইছি 5টা তাই না হ্যাঁ গরম গরম করে দিল এগুলো সব কিছু সুন্দর বানায়। যেই কথা দিচ্ছি কত বেশি রান্না কারণ না পেলে
অল্প খাইলি মালাগা বসাচ্ছে নাকি আরে কমেন না এটাই তো ভালো লাগলো না। দুনিয়া আজকের জন্য এখানেই সমাপ্ত। আবার নেক্সটে দেখা হবে ইনশাআল্লাহ, Next এ। নতুন কিছু নিয়ে।